পানি নেমে গেলেও ক্ষত বয়ে বেড়াচ্ছে তিস্তা অববাহিকার চরাঞ্চল এবং নিম্নাঞ্চলের মানুষ। রাস্তাঘাটের কোনো ঠিক ঠিকানা নেই। বীজতলা নষ্ট হওয়ায়, আমন লাগানো এবং পুকুরের মাছ চলে যাওয়ায় দুশ্চিন্তা আশ্রে পৃষ্ঠে ধরেছে বাসিন্দাদের। বাড়িঘর এখনো কর্দমাক্ত, সব মিলে বড় ক্ষতির মুখে তিস্তাপাড়ের এই মানুষগুলো। ৩-৪ বছর থেকে আবার ছুবেন নাই, নদী গেছে ভাঙি, নদীর পোতাশি পড়ি, ঘর দুয়ে শোক গেছি উল্টি। রংপুর গঙ্গাচড়ার বিনবিনিয়ার আকলিমা খাতুনের হাপিত্যেশ কমছেই না। পানি নেমেছে ঠিকই, রেখে গেছে ক্ষতচিহ্ন। ঘরবাড়ি কতদিনে বসবাস উপযোগী হবে জানা নেই তার। লক্ষ্মীটারি ইউনিয়নের বাসিন্দা আবু তাহের এখনো বাড়িতে ওঠেননি। উঠোন জুড়ে শ্যাওলা আর কাদা, বিবর্ণ দশা রাস্তাঘাটেরও। বেশিরভাগ স্থানেই পানি ভেঙেই করতে হচ্ছে যাতায়াত। প্রতি বছরে তো আমাদের এলাকায় বন্যা আসে, রাস্তাঘাটগুলো এরকম বান্দাবান্দি করে নিম্ব চেয়ারম্যান, প্রতি বছরে পানি আসে, এগুলো আবার ভেঙে যায়। বাড়িতে মনে হয় এখনো কেদা আছে, ঠিক মতন মনে করো ভাত রান্না করে খাইতে পারতেছে না। নষ্ট হয়েছে আগাম আমন ও বীজতলা। দুশ্চিন্তা বাড়ছে চাষিদের। মহাজনের টাকায় করা মাছ চাষে বিপাকে খামারিরা। পানি তো নামি গেল, আমার পুকুরের মাছগুলো চলে গেল, নাই ঠিক আছে, মাছও চলে গেল, এখন কি করবো? আমি খেতে বেসন লাগাবো, ওটাও কাটবো, এই মনে করো বেসন নাই আমার। রাস্তাঘাট ভেঙে গেছে, চলতে পারতেছে, ঘরটি ব্যবহার পাই না। ক্ষতিগ্রস্ত প্রতিটি শ্রেণী পেশার মানুষের পাশে বন্যা পরবর্তী সময়ে পাশে থাকার প্রতিশ্রুতি জেলা প্রশাসকের। তিনিও মনে করেন তিস্তা খনন ও মহাপরিকল্পনাতেই মিলবে স্থায়ী সমাধান। রিভারবেড এত উঁচুতে যে এই পলি পড়ে বালি এসে পানি ছড়াচ্ছে অনেক দীর্ঘ জায়গা জুড়ে, কিন্তু যদি এটা খনন কাজ করা থাকতো তাহলে এই ব্যাপক পরিমাণ জায়গায় যে পানি ছড়িয়ে মানুষের দুর্ভোগের সৃষ্টি হয় এটি হতো না। গত 1.5 মাসে তিস্তার 316 কিলোমিটার চর ও নিম্নাঞ্চলে কৃষি, মৎস্য, সড়ক ও অবকাঠামো খাতে 1000 কোটি টাকারও বেশি ক্ষতি হওয়ার তথ্য মিলেছে সংশ্লিষ্ট দপ্তরগুলো থেকে। সরকার মাঝারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।